হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো 50,000 টাকা বাজেটে কীভাবে একটা বেস্ট অ্যান্ড ফাস্ট প্রফেশনাল পিসি বিল্ড করতে পারবেন। অ্যান্ড এখানে আমি প্রফেশনাল বলতে মূলত বুঝিয়েছি যারা বিভিন্ন ধরনের প্রফেশনাল কাজ করে থাকেন, যেরকম ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বা বিভিন্ন ধরনের অ্যাপস ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডেভেলপমেন্ট অ্যান্ড আদার বিভিন্ন ধরনের অ্যানিমেশন, 3D অ্যানিমেশন নিয়ে যারা কাজ করেন। তো সেসব ক্ষেত্রে কিন্তু অনেক ভারী ভারী সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে হয়। অ্যান্ড যেরকম অ্যান্ড্রয়েড স্টুডিও যদি আমরা এক্সাম্পল হিসেবে ধরি, এটা কিন্তু অনেক ভারী একটা সফটওয়্যার। এটার জন্য আবার বাড়তি হিসেবে আবার অ্যান্ড্রয়েড ইমুলেটরও কিন্তু ইউজ করতে হয়। তো দুইটা মিলে কিন্তু আসলে যদি আপনি নর্মাল পিসিতে যদি এটা রান করতে চান, তাহলে কিন্তু এটা প্রচুর পরিমাণে ল্যাগিংস হয়। তো এইসব ক্ষেত্রে আপনারা যদি ভারী ভারী সফটওয়্যার বা প্রফেশনাল কাজ করে থাকেন, তাহলে আপনার জন্য একটা ফাস্ট একটা পিসি অবশ্যই মাস্ট, জরুরি। তো সেই সব বিষয়গুলো মাথায় রেখে মূলত আজকে আমরা আমাদের পিসি বিল্ডিংটা করব। অ্যান্ড এখানে আমরা প্রসেসর হিসেবে ইউজ করতে যাচ্ছি ইন্টেলের কোরাই 5 10 জেনারেশনের প্রসেসর। আর এখানে 10 জেনারেশনে কিন্তু আসলে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বাট এইটার ভিতর মূলত আমরা এখানে যে প্রসেসরটা ইউজ করব সেটা হচ্ছে যে ইন্টেল কোরাই 5 10600K প্রসেসর। তো এইটার বাংলাদেশের মার্কেট ভ্যালু হচ্ছে অ্যারাউন্ড 21,000 টাকা। যদি 21,000 থেকে একটু বেশি আপনারা একটু দেখাই দিই, এটা হচ্ছে ইন্টেল 10 জেনারেশন কোরাই 5 10600K। এটার প্রাইস হচ্ছে 21,300 টাকা। তো আমরা রাউন্ড ফিগারে ধরে নিলাম যে 21,000 টাকা, ঠিক আছে। অ্যান্ড এখানে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 10600KF। এটার প্রাইস অ্যারাউন্ড 19,000 টাকা, যদিও এটা বাংলাদেশের মার্কেট এখন পর্যন্ত অ্যাভেলেবেল না, আজকে ডেট পর্যন্ত। হয়তো এটা রিসেন্টলি বাংলাদেশে চলে আসবে, ঠিক আছে। তো এটার প্রাইস আপনার পেয়ে যাবেন অ্যারাউন্ড 19,000 টাকার ভিতর। যদিও এই দুইটার ভিতর বাহ্যিক দৃষ্টিতে কিন্তু সেরকম কোনো ডিফারেন্স কিন্তু আসলে চোখে পড়ছে না। দুইটারই আপনার টোটাল কোর যেটা আছে, এটারও 6 কোর, এটাও 6 কোর। অ্যান্ড এটারও কিন্তু আপনার ম্যাক্সিমাম যে টার্বো ফ্রিকোয়েন্সি, এটাও 4.80, এটাও 4.80। বেস ফ্রিকোয়েন্সি এটাও 4.10 গিগাহার্টজ, এটাও 4.10 গিগাহার্টজ। অ্যান্ড এখানে দুইটারই কিন্তু ক্যাশ 12 MB করে। তো এখানে কিন্তু আসলে বেসিক কোনো ডিফারেন্স কিন্তু চোখে পড়ছে না, বাট 10600K এটার প্রাইস কিন্তু একটু বেশি। আই মিন, হতে পারে এটার বিল্ড ম্যাটেরিয়াল হয়তো বা বিল্ড কোয়ালিটি হয়তো 10600KF এর তুলনায় একটু ভালো, বা এটার পারফরমেন্স হয়তো একটু বেশি ভালো পাবে। তো তার জন্য হয়তো এটার প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি। আই ডোন্ট নো, বাট মেবি ইটস ক্যান বি এ রিজন, রাইট? সো আমরা এখানে আপাতত আমাদের কাছে যে অপশনটা অ্যাভেলেবল আছে 10600K, তো এটাকে আমরা আমাদের প্রসেসর হিসেবে আমরা চুজ করতেছি। তো এটা আমাদের ওয়ার্ডে আমরা এখানে দিয়ে দিয়েছি। প্রসেসর হিসেবে আমরা চুজ করতেছি ইন্টেল কোরাই 5 10600K প্রসেসর। এটার প্রাইস হচ্ছে আপনার 21,000 টাকা। আমি রাউন্ড ফিগার হিসেবে ধরে নিলাম 21,000 টাকা। অ্যান্ড নেক্সট আমরা এখানে মাদারবোর্ড হিসেবে আমরা কোন মাদারবোর্ডটা আমাদের জন্য বেশি সুইটেবল হবে। তো মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ইউজ করতে যাচ্ছি MSI এর Z490A Pro। তো এটা হচ্ছে কোরাই 5-এর জন্য ওয়ান অফ দ্য বেস্ট বাজেট মাদারবোর্ড, ঠিক আছে। তো এটার ভিতর আপনার এখানে স্টোরেজে আপনার এসএসডির জন্য আপনি দুইটা স্লট পাচ্ছেন, M.2 স্লট পাচ্ছেন দুইটা। অ্যান্ড এখানে সাটার জন্য আপনি স্লট পাচ্ছেন 6টা। আর এখানে DDR4 র্যামের জন্য আপনার এখানে 4টা স্লট পাচ্ছেন। তো র্যামের জন্য আপনি স্লট পাচ্ছেন কিন্তু টোটাল 4টা। তো এটা আসলে আপনার যদি এটার বাজেট বা এটার টাকার অ্যামাউন্ট যদি বলি, এটা হচ্ছে আপনার 15,900 বা 16,000 টাকা ধরলাম, রাউন্ড ফিগার হিসেবে টাকা একটু বাড়াই 16,000 ধরলাম। তো এটা আমাদের র্যামের প্রাইস হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকায় আপনার এটা কিন্তু অনেক আমাদের যে কোরাই 5 প্রসেসর, এটা কিন্তু সাথে অনেক ভালো কাজ করবে। এটা কিন্তু আপনার এটার আপনি যদি এখানে যে ডিসক্রিপশন দেওয়া আছে এখানে যদি একটু পড়েন, তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন যে এটা আসলে কেন বেস্ট, ঠিক আছে। তো বাজেটের ভিতর আপনার ওয়ান অফ দ্য বেস্ট চয়েস হবে MSI Z490 Pro। তো এটাও কিন্তু আমরা আমাদের যে লিস্ট এখানে আমরা দিয়ে দিয়েছি, MSI Z490A Pro 10 জেনারেশন মাদারবোর্ড, ওকে। অ্যান্ড নেক্সট আসি আমরা এখানে এসএসডি হিসেবে কোনটা ইউজ করব। তো এসএসডি হিসেবে আমরা এখানে ইউজ করতে আছি স্যামসাং 970 ইভো প্লাস। তো এই এসএসডিটা ইউজ করব। এটার প্রাইস কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6,000 টাকা, যদিও রায়ান্সে এটার প্রাইস হচ্ছে আপনার স্পেশাল প্রাইস দিয়ে তারা দিয়েছে 5,800 টাকা, ঠিক আছে। তো আমরা এখানে এসএসডি চুজ করার কারণটা হচ্ছে যে এটা কিন্তু আপনার পিসির স্পিড কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। অ্যান্ড এখানে আমরা সি ড্রাইভে পুরোটাই, আই মিন 250 GB এটার সাইজ আছে। তো এই এসএসডি 250 GB পুরোটাই কিন্তু আমরা সি ড্রাইভে ইউজ করব, ঠিক আছে। সরি, তো সি ড্রাইভের 250 GB পুরোটাই আমরা ইউজ করব হচ্ছে সি ড্রাইভে, কারণ হচ্ছে আমার সি ড্রাইভের স্পেসটাও ফাঁকা থাকবে। অ্যান্ড এটা কিন্তু অনেক সুপার ফাস্ট একটা এসএসডি। আর এটার
প্রাইস এই জন্য একটু অন্যান্য এসএসডি তুলনায় বেশি, কারণ হচ্ছে আপনি 6,000 টাকা কিন্তু আসলে 500 জিবিরও একটা এসএসডি কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। বাট এখানে আমরা 250 জিবি নিতেছি, কারণ হচ্ছে সি ড্রাইভটা আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে সি ড্রাইভটাকে যত সম্ভব ভালো একটা এসএসডি এখানে ইউজ করা উচিত, যেটা কিনা সুপার ফাস্ট। তো আমরা এখানে সি ড্রাইভে আমরা এখানে ইউজ করব স্যামসাং 970 প্লাসের 250 জিবি এসএসডি। অ্যান্ড আপনার যে আদার্স যে ড্রাইভগুলোর জন্য আপনি এখানে নর্মাল আরেকটা এসএসডি ইউজ করতে পারেন। অ্যান্ড সেটা আপনার জন্য যদি আপনি 4,000 টাকা স্পেন্ড করেন, 4,000 টাকা কিন্তু আপনি 500 জিবির কিন্তু আপনি এসএসডি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওইটা রিডিং অ্যান্ড রাইটিং স্পিড হয়তো অতটা বেশি ভালো হবে না, বাট আপনার এসএসডি মানে আপনার নর্মাল যে হার্ড ডিস্ক তার তুলনায় কিন্তু অনেক বেশি বেটার পারফরমেন্স কিন্তু আপনি এখানে পাবেন। অ্যান্ড এখানে আপনার আমি একটা বিষয় বলে রেখেছি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এটা প্রফেশনাল লেভেলের কাজ করার জন্য বলতেছি। তো এখানে প্রফেশনাল লেভেলে আই থিঙ্ক 500 জিবি এটা এনাফ একটা স্পেস। তো এখানে আপনি কিন্তু অনেক ভালোভাবেই আপনার যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আর এখানে স্যামসাং 970 প্লাস এই সিজিটি আপনার রিডিং অ্যান্ড রাইটিং স্পিডটা একটু দেখায়। এটা হচ্ছে আপনার রিডিং স্পিড হচ্ছে 3500 এমবিপিএস অ্যান্ড রাইটিং স্পিড হচ্ছে 3300 এমবিপিএস। তো এটা কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে। তো এই জন্যই মূলত আমরা এখানে এই এসএসডিটা এখানে আমরা আমাদের চয়েস লিস্টে রেখেছি। তো আমার এখানে আমাদের লিস্টে একটু দেখায়, যেখানে আমরা স্টোরেজ হিসাবে আমরা এখানে ইউজ করতেছি স্যামসাং 970 ইভো প্লাস। এখন বাদ বাকি যে এখানে হার্ড ডিস্ক হিসাবে আমরা এখানে নর্মাল হার্ড ড্রাইভ না ইউজ করে এখানে আরেকটা এসএসডি ইউজ করবো, যেহেতু আমাদের মাদারবোর্ড এসএসডি 2টা M.2 এর স্লট আছে। তো সেক্ষেত্রে আপনার আরেকটা M.2 এর এসএসডি আপনারা এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। অ্যান্ড এখানে র্যাম ম্যানেজমেন্টে আমরা এখানে ইউজ করতেছি 8GB র্যাম। 8GB র্যামের প্রাইস আপনার অ্যারাউন্ড পড়বে 3,500 টাকা। এখানে আপনারা 2400 বাজার এখানে দেখতে পাচ্ছেন যে DDR4 আমাদের যে মাদারবোর্ডটা ছিল ওইখানে কিন্তু DDR4 এর স্লট দেওয়া আছে। তো DDR4 এর যে কোনো র্যাম স্যামসাংয়ের বা অন্য কোনো ব্র্যান্ডের থেকে আপনারা নিতে পারেন। এটা প্রাইস আপনার অ্যারাউন্ড 3,500 টাকার মতো পড়বে। তো র্যাম হিসেবে আমরা ইউজ করতেছি DDR4 এর 8GB র্যাম। আপনি যদি এখানে প্রাইসটা যদি আর একটু বাড়াতে চান বা আপনার বাজেটটা যদি একটু বেশি হয়, আই মিন 50,000 টাকাতে একটু বেশি, যদি 60,000 টাকার মতো যদি হয়, তাহলে কিন্তু আপনি আরামসে কিন্তু এখানে 16GB র্যাম আপনি এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে যাই হোক আমাদের বাজেট যেহেতু 50,000, তো আমরা 50,000-এর ভিতরে রাখতেছি। তো এখানে আমরা এখানে র্যাম হিসেবে ইউজ করব 8GB র্যাম DDR4 2400 বাসের আমরা এখানে ইউজ করব, ওকে। অ্যান্ড এখানে কেসিং আসলে আপনারা যে কোনো কেসিং ইউজ করতে পারেন। এখন কেসিংয়ের বিষয়টা এটা আসলে টোটালি আপনাদের ইচ্ছা, এখন আপনারা কোন কেসিংটা চান। এখন এই টোটাল প্রাইস যদি আপনি ক্যালকুলেট করেন, এটা কিন্তু আপনার অ্যারাউন্ড যে প্রাইসটা আসে সেটা হচ্ছে আপনার 50,000 টাকা মতোই আসে, ঠিক আছে। এটা যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে বুঝতে পারবেন। এখানে এটার প্রাইস হচ্ছে আমাদের ছিল 21,000 টাকা, সরি। অ্যান্ড এখানে এটার প্রাইস আমরা ধরেছিলাম হচ্ছে 16,000 টাকা। অ্যান্ড এসএসডির জন্য আমরা একটা আমাদের প্রাইস ছিল হচ্ছে 6,000 টাকা। অ্যান্ড আমাদের আরেকটা যেটা ছিল সেটা আমরা ধরেছি 4,000 টাকা, ঠিক আছে। তো অ্যান্ড আমরা র্যাম হিসাবে এখানে ইউজ করতেছি, এখানে আমাদের প্রাইস হচ্ছে 3,500 টাকা। তো এটা টোটাল যদি ক্যালকুলেট করেন তাহলে অ্যারাউন্ড 50,000 টাকার একটু বেশি হবে, বাট 50,500 বা 51,000 এরকম একটা অ্যামাউন্ট আসবে। যাই হোক, তো এই অ্যামাউন্টটা কিন্তু আসলে কী বলবো, খুব একটা কিন্তু 50,000 টাকা থেকে খুব একটা যে বেশি তা কিন্তু না। আর এখানে কেসিং হিসেবে আপনি যেটা ইউজ করতে পারেন সেটা কিন্তু আপনি 1,500 টাকার ভিতরে কিন্তু কেসিং পেয়ে যাবেন। বাট আপনার এখানে আরেকটু যদি আপনার যে কম্পোনেন্টসগুলো ইউজ করতেছেন, তো সেক্ষেত্রে একটু বেশি কুলিং যদি ইউজ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার বাজেটটা আরেকটু বাড়াতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে অ্যারাউন্ড 4,000 টাকার ভিতর আপনি কিন্তু ভালো একটা কেসিং কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো টোটাল যদি আপনি এখানে হিসাব করেন তাহলে অ্যারাউন্ড আপনার টোটাল বাজেট আসবে 54,000 টাকা। তো এখানে আপনি কিন্তু সবগুলো, আমি এখানে কিন্তু আলাদা আলাদা কম্পোনেন্ট এখানে ইউজ করেছি, আর সবগুলো কিন্তু আমি এখানে রাউন্ড ফিগার করে নিয়েছি। তো এই ক্ষেত্রে আপনার এক্ষেত্রে প্রাইস যেটা ছিল সেটা কিন্তু একটু হাই হয়ে গেছে। যাই হোক, তো আপনারা যদি সব কিছু একটা শপ থেকে কিনেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যারাউন্ড 50,000 টাকা আপনি কিন্তু এই পিসিটা বিল্ড করতে পারবেন। হয়তো বা সামনে একটু বেশি লাগতে পারে, 51 বা 52,000 টাকা। তো এর ভিতরে কিন্তু আপনি একটা প্রফেশনাল পিসি বিল্ড আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এই যে রিকোয়ারমেন্টস বা এই যে আমাদের কনফিগারেশনটা, এটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, অ্যান্ড নেক্সটে আমি ইনশাল্লাহ ৮০,০০০ টাকার ভিতর এর চাইতে আরও বেশি হাই কনফিগারেশন যদি আপনার লাগে, তো সেই ক্ষেত্রে আমি ৮০,০০০ টাকা দিয়েও একটা পিসি বিল্ডের আপনার প্রফেশনাল কাজের জন্য একটা পিসি বিল্ড করতে যা যা লাগে তা নিয়ে একটা ভিডিও রিসেন্টলি আমি আপলোড করবো ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।